কবে থেকে সে তাল খাইনি রে আমি, বছরের শেষ, তাই একটা তাল খেলাম না রে আমি। যেতে হবে কার কাছে চুরি করতে, কার কাছে যাওয়া যায়? তাল খেতে হতো রে। রানা বসো বসো। কি কার পুকুরে যাবা? দেখে কারো পুকুরে কেউ মাছ ধরেছে। মাছ খাবা? হ্যাঁ মাছ খেতে হবে তো। কেন বসে নে? বহুত লাইন আছে, মাছ মাছ ভাত বলে তো দেখি এইদিক ওদিক কোনো পুকুরে যাবো। ভালো লাগে না যেতে। বইলি তো ভালো লাগে মাছ খাবো না। মুরগি আর মুরগি মুরগি এখন ভালো লাগে তো পরে পুকুরে মাছের খাওয়ার মজাই আলাদা। অনেকদিন যাই না, কিন্তু যেতে হবে। চলো কেউ নেই কেউ নেই, চল। চলো চলো। যদি পাই তাই একবারে পুরো ছাঁচরা করে দিবে আমাদেরকে। মারবে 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 মারবে। এই পুকুরটা মাছ ধরবি? আরে আয় আয় চলো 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 চলো। আমি পারবো না, আমি নামবো না, আমি নামবো না, আমি দেখবো না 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 না। আমি নামলাম দাদা, আমি নামলাম দাদা। আরে তুমি আমি উপরে থাকলে ভালো হয়। দাদা আমি এখানে নামলাম। দাদা আমি এখানে। আমি আর ভালো মাছ ধরি। এই তো আসুন না দাদা, আসুন এই রো মাছ ধরালা। মাছ নালি বাড়ি যাবো না আজকে। মাছ না পায় পিচ্ছি না দাদা এখানে মাছ নাই। মাছ যা গেছে চারি সাইডে ফোর ফোর মাছ নাই, জাল আমি ভালো হয়। আর যা তোর বাড়ি চাষা পেয়েছে। কি রে? আরে এর দিকে কোনো কাজ করা যাবে না তো। এ তাল তাল লিখি করবো মাছ বললাম দে একটা মাছ বেশি না খোঁজ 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 চাচা পেকে না খোঁজ ভালো করে খোঁজ। এদিকে যাই দাদা আমি পেয়েছি। হ্যাঁ দাদা পেয়েছি মাছ দাদা। চাচা দাদা ভালো করে ধরি। কি মাছ দিলাম? দে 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 হ্যাঁ এটা বেশ বড় আছে। আমি পেয়েছি। আমি এই যে মাছ দিলাম। আরে কথা শুনে না হ্যাঁ কথা শুনে না আমার ভালো লাগে না, মাছ হচ্ছে দেখ পাচ্ছিস হ্যাঁ আমি কি জানি লালি করবে হ্যাঁ ভালো লাগে না। মাছ হবে তাও চাচা আমি একটা পেয়েছি। মাছ না মাছ হচ্ছে হ্যাঁ মাছ হচ্ছে আর মাছ হচ্ছে তাহলে বসে বসে নেবে। বাবু কথা বলে রে মাছ বেটা করে দাদা পেয়ে গেছে। দাদা এই মাছ ধর, এক মাছ কেন? জীবন মনে তো যন্ত্রণা, বেঁচে থাকা বোধহয় শেষ বাঁধনা। মাছ আর মানে কথা বলে কেন কথা বলে কেন টাকা লাগাই। চাচা দেখি আর বেশি না। দেখ ডুমা ডুমা একটা বেরাম। খোঁজ খোঁজ এই দেখ চাচা কি বললাম? পেলাম না। চাচা মাছ নাই। চাচা জুমা। চাচা আমি আর পাচ্ছি না মাছ চাচা, না আবার কি করবে আমি আর পাচ্ছি না, হ্যাঁ আমি আর পাচ্ছি না চাচা। মাছ না মাছ দুধ পাকাচ্ছি না মাছ এই না হ্যাঁ মাছ পাঁচ চল মাছ গা চাচা মাছ নাই। আমার কিছু না আমি। খোঁজ এই খোঁজ আব্বা বড় চ্যাং পেয়েছি একটা। Nope. ছাড়বে ছাড়বে আজকে চ্যাংটা Nope. খালি না পালাই না ছাড়বে। আমি চ্যাং পেয়েছি। ছাড়বে চ্যাংটা তুল। খালি না রানা ছাড়বে পাখি ধরে কি আরে হারাম কে
বলে মাছ ধরার জন্য ও পাখি ধরে টানাটানি করছে আমি কি জানি গো এতটা বড় ও আসলে ও তো বুঝতে পারছি না মাথাটা হ্যাঁ মাথাটা তো বড় শোল শোল লাগছে মনে হচ্ছে ছোট লাগে হ্যাঁ ওর ওই ওই ফোলা থেকে জানা বের অন্য জায়গায় হ্যাঁ বলে বলে এদিকে আয় মাছ ধরে মাছ ধরতে চলে তোর যা তো সব বলতা বল চাচা মাছ বেশি না অন্য দলে চলো চলো অন্যদিকে এই ধরে আসবে। পেয়েছি একটা পেয়েছি এই শাবাশ শাবাশ না চলো চলো অন্য দলে চলো